হাই ফ্রেন্ডস, আমি এখন এসেছি সান্টা আনার সেন্টেনিয়াল পার্কে। তো এখানে আজকে 4th জুলাই, এদের আজকে ইন্ডিপেন্ডেন্স ডে। আমাদের যেমন 15ই আগস্টে ইন্ডিপেন্ডেন্স ডে, তেমনি এদের আজকে দেশ স্বাধীন হয়েছিল 4th অফ জুলাই। তো এখানে আজকে রাতে 9টা থেকে 9:30 পর্যন্ত ফায়ার ওয়ার্কস হবে। আর এখন কিছু কিডস অ্যাক্টিভিটিস, ফুড ট্রাকস আর লাইভ মিউজিক এই সমস্ত কিছুই আছে। তো সে আমরা দেখব। আর আমি এই জাস্ট এলাম, তো চলো যা যা হবে তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করছি। তো এখন আমি এখানে পার্কিং লটের কাছে দাঁড়িয়ে আছি, এই জাস্ট এলাম, উবেরে এসেছি আজকে। তো চলো শুরু করি। কি কি দোকান বসেছে না বসেছে সেগুলো আজকে আমি তোমাদেরকে সব দেখাবো। আর এটা মনে হচ্ছে একটা কলেজ, দেখতে পাচ্ছ সান্টা আনা কলেজ লেখা আছে। এটা সান্টা আনা কলেজ, আর কলেজের পাশেই মাঠে অনুষ্ঠান চলছে, আমরা ওখানেই যাব। তো তোমাদের একটু চারপাশটা ঘুরিয়ে দিই, দেখো এই যে এটা হচ্ছে পার্কিং লট। এখানে একটা কিছু দোকান বসেছে, দেখে তো আমাদের ওখানের মতো ঝালমুড়ির দোকান মনে হচ্ছে। তো দেখতে হবে ওটা কিসের দোকান, চলো দেখি। এই যে দেখো এখানে সব খাবার বিক্রি হচ্ছে, কিন্তু এগুলো ঝালমুড়ি নয়। এখানেও একটা খাবারের দোকান, ওখানে যেমনটা দেখলাম ওই কিছু স্ন্যাক্স বিক্রি করছে। তবে আমার খাবার মতো কিছুই নয়, যে একটা ফুচকার দোকান বসবে জমিয়ে ফুচকা খাবো সে ভাগ্য এখানে হবে না। কতদিন যে ফুচকা খাইনি। বাহ, এদিকে চলো, একটা খুব সুন্দর লেক রয়েছে। আর লেকটা দেখো বেশ অনেকটাই বড় দেখতে পাচ্ছি, আর চারপাশটা অনেকটা স্পেস রয়েছে, আর জায়গাটা অনেকটাই বড়। দেখি চলো একটু এগিয়ে গিয়ে, মনে তো হচ্ছে গঙ্গার ঘাটে চলে এলাম। আর দেখো এখানে উঁচু উঁচু বেশ ভালো বসার জায়গা রয়েছে, খুব সুন্দর করে রেখেছে, এখানে বসে একটু হাওয়া খাওয়া যাবে। আর জলে দেখো সূর্যের আলো পড়ছে, কি সুন্দর ঝিকমিক করছে, খুব ভালো লাগছে জায়গাটা। রোদটা যদি একটু কম থাকতো তাহলে একটু বসতাম। এদিকে চলো দেখি, কত হাঁস দেখতে পাচ্ছ দূরে, এখানেও দেখতে পাচ্ছি অনেক হাঁস রয়েছে। আর এগুলো সব বেশ ভালো বাঁধানোও রয়েছে। এই একটা বড় হাঁস, দূরেও সব হাঁস চড়ছে জলে, কাছে ডাঙাতেও কিছু রয়েছে। তো এদেরকে কিছু খেতে দেওয়া হয়েছে, এরা খাচ্ছে সেগুলো। আর এই ঘাটের কাছটা বেশ সুন্দর করে বাঁধানোও রয়েছে। এটা একটা বড় মাঠ, এখানে আম বিক্রি হচ্ছে। আচ্ছা, ওদিকে অনেক সব বাজি ফটকা ফাটছে। আস্তে আস্তে লোক বাড়ছে। লেকের এই সাইডটা কিন্তু বাঁধানো নেই, ছোট ছোট পাথর দিয়ে একটা অন্যরকম লুক দেওয়া হয়েছে। আর পার্কটা কিন্তু অনেকটাই বড়, সবটা ঘুরিয়ে দেখানো কিন্তু সম্ভবও নয়। এখনো কিছু ফ্রেন্ডস শুরু হয়নি, অনেকেই দেখতে পাচ্ছি দেখো ভলিবল খেলছে ওদিকটায়। আর এখানে একটা মিউজিক বাজছে, ওখানে বাচ্চাদের মনে হচ্ছে কোনো আছে, প্লেগ্রাউন্ড টাইপের করা আছে। আর ওদিকে অনেক জায়গা আছে, সেখানে সব ছাতা টাঙিয়ে কিছু বিক্রি করছে। চলো দেখি ওই দিকে যাওয়া যাক। ওই যে ভলিবল খেলছে দেখতে পাচ্ছ, অনেকটা স্পেস আছে এদিকটা দেখতে পাচ্ছ। আবার ওদিকেও একটা গ্রিন মাঠ রয়েছে, এদিকেও তোমার ভলিবল খেলার জন্য একটা গ্রাউন্ড আছে। আর এই যে এই বাউন্ডারির মধ্যে কিছু হচ্ছে, চলো দেখি কি হচ্ছে। ওখানে অনেক লোকজনের ভিড় দেখতে পাচ্ছি, চলো ওখানে যাই। অনেক লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কেন জানি না। ও
two. এখন আমি ভিতরে চলে এসেছি আর চারিদিকে দেখতে পাচ্ছি প্রচুর লোকজন, খুব ভালো লাগছে। আর মিউজিক হচ্ছে অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে, তোমরাও শুনতে পেয়েছো নিশ্চয়ই। আর 9টা থেকে ফায়ারওয়ার্কস হবে 9:30 পর্যন্ত, মিউজিক ততক্ষণ পর্যন্ত চলবে। এখন তো এই 6টা 6:30 বাজে, তো অনেক লোকজনও এসেছে আর অনেক দোকানও বসেছে। যদিও আমি তো কিছু খেতে পারবো না, তাও ঘুরিয়ে তোমাদের দেখাবো কী কী বসেছে ওখানে। কিডস অ্যাক্টিভিটিস সমস্ত কিছু রয়েছে, তো চলো দেখো। ওদিকে অনুষ্ঠান চলছে আর আমার মনে হলো একটু লেকের ধারে আরেকবার যাওয়া যাক, তো ওই জন্যে চলে এলাম। তো এসে ভালোই লাগছে, জায়গাটা বেশ মনোরম, হাওয়াও দিচ্ছে, এই দিকটা একটু ছাওয়া মতো আছে, বেশ ভালো লাগছে। আর এই যে পাশে পাথরগুলো আছে, ভদ্রলোক বসে কিছু খাচ্ছেন, তো আমার মনে হলো উনি উঠে গেলে আমি ওই জায়গাটায় বসে একটু ছবি তুলব। তো ছবি টবি তোলা হয়ে গেছে, এবার চলো ভিতরে যাই, চলো দেখি কি হচ্ছে এখন। তো ভিতরে চলে এলাম আর এদের দেখো টেন্ট খাটিয়ে তার ভিতরে বসে খাচ্ছে, আর তাদের সাথে ডগিও রয়েছে একটা। আর অনেক লোকজনও ভিড় হয়ে গেছে দেখছি, এসে গেছে অনেকেই। তো এখন তো এই মাত্র 7টা হয়তো বাজে, তো চলো একটু এগিয়ে গিয়ে দেখি। এদিকে পরপর লাইন দিয়ে অনেক স্টল বসেছে, বই রয়েছে, বাচ্চাদের গেম রয়েছে, খাবারেরও কিছু দোকান রয়েছে পরপর। আর এগুলো বেশ ভালোভাবে সুন্দর করে সাজিয়েও রেখেছে। তবে এখানে আমি কোথাও ফ্ল্যাগ দেখতে পাচ্ছি না, আমেরিকার যে ফ্ল্যাগ তোমাদের দেখাবো সেটা আমি দেখতে পাচ্ছি না, দেখতে পেলে অবশ্যই তোমাদের দেখাবো। আমাদের ইন্ডিয়াতে যেমন যে 15ই আগস্ট যেভাবে পালিত হয়, যেমন আমাদের পতাকা উত্তোলন করা হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সবাইকে মিষ্টিমুখ করানো হয়, এখানে ফায়ারওয়ার্কসটাই হচ্ছে মেন, এটা দেখার জন্যই এত লোকের ভিড় রয়েছে। তবে শুধু যে এখানেই ফায়ারওয়ার্কস হবে তা কিন্তু নয়, এরকম আরও আশপাশে যে পার্কগুলো রয়েছে সেখানেও আজকে এরকম অনুষ্ঠান হচ্ছে, এমনকি সমুদ্রের ধারে বিচেও আজকে ফায়ারওয়ার্কস হবে। তো এরা এইভাবেই এদের ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেট করে। তো কথা বলতে বলতে আমরা প্রায় শেষের প্রান্তে এসেই গেছি। আর এখানে দেখো অনেক ভিড় রয়েছে, লাইন রয়েছে লম্বা। তো ওখানে হচ্ছে বাচ্চারা ড্রয়িং করছে, এই লাইনটা পুরো বাচ্চারা এখানে ড্রয়িং করছে। তো আমার তো এবার একটু খিদে পেয়ে যাচ্ছে, দেখি এখানে আমাদের কিছু খাবার মতো পাওয়া যায় কিনা, কি কিনে খাওয়া যেতে পারে সেটাই এখন ভাবছি। আর এই দেখো এগুলো যেগুলো দেখছো এগুলো সব ওয়াশরুম, এগুলো হচ্ছে মোবাইল ওয়াশরুম, এক জায়গা থেকে অন্য জায়গায় এগুলোকে ইজিলি নিয়ে যাওয়া যায়। আর এই দূরে দেখতে পাচ্ছ একটা ফুড ট্রাকস আছে, ওই ফুড ট্রাকে অনেক ফুড বিক্রি হচ্ছে, ওটা পরে দেখছি, আগে এখানে দেখে নিই কিছু পাওয়া যায় কিনা। বাবা এখানে বেশ লাইন পড়েছে খাবারের দোকানে, কিন্তু আমি পপকর্ন খেতে চাইছি, এখানে পাওয়া যাবে কি কী জানি, চলো একটু দেখি পাওয়া যায় কি না। এখানে তো কোথাও পপকর্ন দেখতে পাচ্ছি না। খুঁজছিলাম ফ্রেন্ডস, এখানে পপকর্ন পেয়ে গেছি, চলো। দেখো ফ্রেন্ডস, খাবার খাওয়ার জন্য এখন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, দেখো। এই যে একটা পপকর্ন কিনে নিয়েছি, সবাই তো অনেক কিছু এখানে রান্না করে খাচ্ছে দেখতে পাচ্ছি, সবাই গ্রিল করে সব চিকেন টিকেন খাচ্ছে, তারপরে আরও সব ওই যে পাঁপড়ের মতো যেগুলো পাওয়া যায় চিপস সেগুলো খাচ্ছে। আমরা ওই জন্য কি করব, একটা প্যাকেট কিনে নিলাম পপকর্নের,
একটা মেলায় এলে আমাদের যেমন ওখানে মেলা হয় কত কি বিক্রি হয়, ফুচকা, ঘুগনি, তারপরে হচ্ছে রোল, অনেক কিছু পাওয়া যায়। বাট এখানে তো যা পাওয়া যায় সেগুলো আমরা কিছু খাই না। এটা সুইট লাগছে কেন? চিনি দিয়েছে এর মধ্যে, এ বাবা চিনি দেওয়া। একটু মশলা দিলে ভালো হতো। এখান থেকে দেখো মিউজিক ঠিক দিচ্ছে। এখানে অনেকেই কার্পেট পেতে বসে আছে দেখছি, তো আমিও ওই জন্য বসে পড়লাম আর তার সাথে লাইভ মিউজিক আর ড্যান্স একসঙ্গে দেখছি আর এনজয় করছি। তোমরাও করো। আর এদিকে দেখো প্রত্যেকটা বাচ্চা বাবেল মেশিন কিনছে আর চারিদিক বাবেলে একদম ভর্তি করে দিচ্ছে। যেদিকেই যাচ্ছি চারিদিকে বাবেল ছড়াচ্ছে এরা। আর এখন 8টা বেজে গেছে আর অনেকটাই সন্ধে হয়ে গেছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখানে ফায়ার ওয়ার্ক শুরু হয়ে গেছে, এখনও 9টা বাজেনি, এই 8:30 পৌনে 9টা বাজে, এখন থেকেই শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে এই লেকের ধারটা, চারিদিকে ফায়ার ওয়ার্ক শুরু হয়ে গেছে, এখনও মেনটা শুরু হতে বাকি আছে। তো ফ্রেন্ডস এখন 9টা বাজে আর এখন মেন যে ফায়ার ওয়ার্কস ওটা শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে ঠিক চাঁদটা যেখানে রয়েছে ঠিক সেই সোজাই এগুলোকে ফাটানো হচ্ছে। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে, অসাধারণ দেখাচ্ছে। দেখা হয়ে গেল। দেখো প্রচুর লোক যাচ্ছে, এবার তো রাস্তা মনে হচ্ছে জ্যাম হয়ে যাবে, প্রচুর গ্যাদারিং হচ্ছে এখানে। তো দেখতে পাচ্ছ চারিদিকে এখনো থাকছে। তো এবার বাড়ি যাচ্ছি, চলো। দেখো এই দেখো যত লোক। আমাদের গাড়ি আমরা গাড়ি আনিনি আর দেখো চারিদিক ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে আর এখনো পর্যন্ত বাজি ফুটে যাচ্ছে চারিদিকে হচ্ছে। কত লোক সব যাচ্ছে।
তো ফ্রেন্ডস, আমি বাড়ি চলে এসেছি আর একটা পিৎজা অর্ডার করে দিয়েছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তাহলে আজকের মতো টাটা, ভালো থেকো।